পাখি খাঁচায় ধরে আর কি বিপদে পড়ে গেছি। নিবে তো আমার পরিচিত, আমার ফ্রেন্ড। তো ও, আমি জানি না যে বাসায় নাই, ও ঢাকার বাইরে গিয়েছে একদিনের জন্য। আমি পাখি ধরতে পারি না, প্রচন্ড ভয় লাগে। 10টা পাখি ছিল একসাথে এখানে। আমার তো এমনি পাখি উড়ে যায় ভাই, অলরেডি 7-8টা তো উড়েই গেছে। আমার ভয় লাগে, এই জন্য আমার হাজবেন্ডকে দিয়ে ধরিয়েছি। বাট ধরার পর ও বলছে ও ঢাকায় নেই, আমি জানতাম না ও ঢাকায় নেই। এখন কি করা? এখন আমি এটার ভেতরেই রেখেছি, একটা দিনের জন্য একটু কষ্ট করে ওরা থাকবে। খাবার টাবার পানি টানি সব আমি দিয়েছি ছোট কাছে অনুযায়ী। এই হচ্ছে অবস্থা, এখন দেখা যাক কি হয়। একটু কষ্ট হবে আর কি ওদের একদিন ধরে, এখন আমি বিপদে পড়ে গেছি আর কি।